আর ওইখানে কিছুক্ষণ বাচ্চারা মাছ ধরবে। এখন আবার বসি ফালাই দিয়েছে। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগটি আমরা গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে সিজুওকার ইনোবাশিরি আইল্যান্ডে। এখান থেকে তারা মাছ ধরতে পারবে এবং বাচ্চাদের সাথে সাথে আমরাও শেষ পর্যন্ত অনেক মাছ ধরেছিলাম। এই ব্লগটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সবাই অনেক বেশি এনজয় করবেন। তো শুরু করা যাক আমাদের আজকের ব্লগটি। আমাদের সেকেন্ড স্পট হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে এরকম একটা ঝুলন্ত ব্রিজ আছে এবং ওই জায়গায় হচ্ছে তাদের ধর্মশালয় না কি যেন বলে, উপাসনালয়। এই জায়গাটা হচ্ছে জাপানিজদের উপাসনালয় যেটা আছে। তারপর হচ্ছে কয়েকটা মূর্তি আছে। আমরা ওই জায়গাটাতে দেখি নাই, কিন্তু আমাদের সাথে যারা ছিল তারা গিয়েছিল, তো যে এসে বললো যে এই অবস্থা। আর এটা হচ্ছে মূলত ফিশিং এরিয়া। এখানে দেখতেছি সবাই মাছ ধরতেছে। এই যে একজন মাছ ধরতেছে, তারপরে হচ্ছে ওই জায়গাটাতে আরেকজন মাছ ধরতেছে এবং জায়গাটা খুবই সুন্দর। এরকম একটা জায়গায় আসলে মাছ ধরতে পারলে যে কারোরই ভালো লাগবে। আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে শিপগুলা ইয়ে করা আছে। আর মূলত আমরা ওইখান থেকেই হচ্ছে মাছ ধরবো। আর এই জায়গাটাতে নামার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের রাজ্য মারিয়াপার ছেলে, ওর খুব ইচ্ছা মাছ ধরার, তো ওর জন্যই আমরা এই জায়গাটাতে আসছি। কি সুন্দর লাগতেছে দেখতে না? আর লোকটা মাছ ধরতেছে, জায়গাটাও সেই। হ্যাঁ ইব্রাহিম সান, হাই। কি অবস্থা? তুমি একটু মাছ ধরো, দেখো এখানে পুঁটি মাছ পাও কিনা, বোয়াল মাছ পাও কিনা। আমি চিন্তা করতেছি আজকে একটু ডলফিন বা তিমি ধরবো। তো এখন ওই জায়গাটাতে আমরা যাব এই ঝুলন্ত ব্রিজটা দেখার জন্য। জাস্ট আমরা বড়রা এখানে নামছি এবং বাচ্চারা সবাই ওইখানে চলে গেছে। আর ওইখানে কিছুক্ষণ বাচ্চারা মাছ ধরবে। মাছ ধরার পর তারপরে হচ্ছে আমাদের আরেকটা জায়গায় যাওয়ার কথা, সেখানে যাব ইনশাল্লাহ। যদি যেতে পারি তো ভালো, তাহলে আরও একটা ব্লগ ওইটা নিয়েও করবো, ইচ্ছা আছে। আর এগুলো সব কিছুই সিজুওকাতে, খুবই সুন্দর একটা জায়গা যেহেতু সমুদ্রের পাশে। এই তো দেখি ওই জায়গায় যাই। মাছ ধরার এই জায়গাটাতে চলে আসছি এবং সবাই মনে হইতেছে অনেক খুশি। তারা মাছ পাইছে কিনা এখন পর্যন্ত জানি না। বাচ্চারা অনেক খুশি। আসলে বাচ্চাদের খুশি মানে হচ্ছে আমাদের খুশি, যেহেতু আমরা ঘুরতে আসি। বাচ্চাদেরও অনেক এন্টারটেনমেন্টের দরকার আছে। ওরা যা চায় সেটা যদি ওদেরকে একটু দেওয়া হয় কোনো একটা ট্যুরে, তো দেখা গেছে ওরা আরো বেশি খুশি হয়ে যায়। এই মাছ কি উঠছে? তাই দারুণ তো। সিরিয়াসলি? তাই? ওয়াও আপু, দেখি তোমার ফিশ। এটা কি এবার ফয়সাল ভাই? এটা কি ফয়সাল ভাই করতেছে? ওয়াও, এইটা দেই বছর কেন আম্মু? এটা বড় মাছ। ও মাছ ছুটানোর দেখি রাজ্য। রাজ্য অনেক খুশি, তাই না বাবা? তুমি কয়টা পাইছো? বাবা? 4টা। ওয়াও, রাজ্যটা কি রাফিদ কি ধরছে? রাজ্য সরো। ওয়াও, এটা আপু কি ধরছে? এটা কি ধরছো? সিজুওকার ইনোবাশিরি আইল্যান্ডটি আমাদের কাছে খুবই ভালো লেগেছে। চারিদিকে সমুদ্রের পানি এবং মাঝখানে এই রাস্তাটি করে দেওয়া হয়েছে যাতে করে সবাই সুন্দরভাবে মাছ ধরতে পারে। এত সুন্দর একটি জায়গা দেখে এবং উপর থেকে সৌন্দর্য ক্যাপচার করার জন্যে আমাদের অনেক লোভ হয়ে গেল। তাই নিজেদের ড্রোনটিকে ফ্লাই করালাম এবং উপর থেকে এর যে সৌন্দর্য সেটা একটু ক্যাপচার করার চেষ্টা করেছি মাত্র। খুবই ভালো লাগছিল এই জায়গাটি। সমুদ্রের পানি দেখে তো আমরা পুরোই মুগ্ধ। এই জায়গাটি
জাহাজ দিয়ে ঘোরা যায়, কিন্তু আমাদের কাছে সেরকম সময় ছিল না, তাই শুধুমাত্র এখান থেকে মাছ ধরেই আমরা ব্যাক করেছিলাম। এবং বাচ্চাদের মাছ ধরার পরপরই আমরা বড়রা চলে গিয়েছিলাম মাছ ধরার জন্যে। যেহেতু এই জায়গাতে ফ্রিতে মাছ ধরা যাচ্ছে, সো এই লোভ তো আর কেউ সামলাতে পারে না, তাই না? তাই আসুন এখন আমরা আমাদের মাছ ধরার সময়টিকে এনজয় করি। কয়টা তুলছো তুমি একসাথে? ওয়াও, কেন এটা কি অনেক বড় দেখা? ওহো, এই কথা। এখন হচ্ছে মাছ ধরতেছে আমাদের জ্যোতিপা। জ্যোতিপা সেই ওয়াও। এই যে নাইমা এখন আবার বসি ফালাই দিয়েছে। ও ও ও ও দুইটা একসাথে, ডবল মাছ, জোড়া মাছ। সুই, ও কি নে নাইমা দিয়ে আসো। এই যে কেমন লাগলো মাছ ধরা জীবনে প্রথমবার? নেক্সট টাইম আমরা বসে নিয়ে আসবো। ধরা হচ্ছে শেষ। মাছ ধরার পরে হচ্ছে আমাদের এখানে ঘোরাঘুরিও শেষ, এবং আমি হচ্ছে ফার্স্ট টাইম এখানে জাপানে হচ্ছে বসি দিয়ে মাছ ধরলাম। আমার জীবনে হ্যাঁ, জীবনে প্রথম মাছ ধরলাম, তাও বসি দিয়ে। আর তুমি কি, তুমি জাপানে প্রথম? জাপানে ফার্স্ট টাইম, দেশে থাকতে বহুত ধরছি, অগণিত। আচ্ছা, যাই হোক, আমাদের এখানে সেকেন্ড স্পট ঘোরাঘুরি শেষ। বাচ্চারা অনেক মজা পেয়েছে, মাছ ধরছে, তাই আমরাও মজা পেয়েছি, সাথে সাথে বাচ্চাদের সাথে সাথে আমাদেরও মাছ ধরা হয়ে গেছে। এখন আমাদের থার্ড স্পটে যাব। এই তো এখানে। আল্লাহ হাফেজ।